বড় বড় পাখিকে খেয়ে নিচ্ছে বিছে। কথাটি শুনতে অবাক লাগলেও সত্যি। হ্যাঁ বন্ধুরা, প্রতি বছর প্রায় ৩,৭০০ পেট্রেল সামুদ্রিক পাখি খেয়ে ফেলছে বিছে। সম্প্রতি অস্ট্রেলিয়ার মোনাস বিশ্ববিদ্যালয়ের স্কুল অব বায়োলজিক্যাল সায়েন্সের গবেষকরা এমনই দাবি করলেন। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের নরফক দ্বীপের ৬ কিলোমিটার দক্ষিণে ফিলিপ দ্বীপে ঘটেছে এমন ঘটনা। এই ঘটনায় রীতিমতো অবাক হয়ে গিয়েছেন বিজ্ঞানীরা। গবেষণায় দেখা গেছে যে এই একটি বিষের দৈর্ঘ্য ১২ ইঞ্চি বা ১ ফুট। এদের শিকার করার পদ্ধতি হলো, প্রথমে এরা শিকারকে তাদের ভয়ানক বিষের মাধ্যমে নিস্তেজ করে দেয়, তারপর সেটিকে খায়।